এদিকে তাকান একবার ভিডিওটা ফেসবুকে। না না, ওটা কাজ শেষ করো, ওখানে তো পুড়িয়ে যাবে যে রাং দিয়েছে। আমি এখন জুম করে দেখাবো যে কাজটি করছে আমাদের মনির ভাই। ঢাকা থেকে এই কাজটা পারেনি কেউ। মনির ভাই চেষ্টা করছে, উপরন্ত চেষ্টা যে হতেই হবে এরকম একটা মাথায় আছে মনির ভাইয়ের, যে ইনশাল্লাহ হবে হবে ভাব। প্রাথমিক চিকিৎসা ধরা পড়ে গেছে, এখন শুধু আর ট্রিটমেন্ট চলছে। মনির ভাই আপনি দ্বারাই সম্ভব, এটা আপনার দ্বারাই সম্ভব। আবার আপনি ঢাকায় ফিরে যান রিঙ্কু প্রতীকের মাঝে।